ওয়েলকাম টু ইম্পালস হার্বেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজও একটা ওষুধি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ ভিডিওর মূল আলোচ্য বিষয় হলো মানুষের যে এজমা, হয়তো খুবই বিরক্তকর, না ভালো করে কথা বলতে পারে, না ভালোভাবে ও নিয়াস নিতে পারে। তে খুব বিরক্তিকর, খুবই ভয়ানক একটা বেমার ও স্লো পয়জনের মধ্যে কাম করে। তো সেই বেমারের কীভাবে নির্মূল করতে পারি ভ্যাকোজ বা হার্বেল পদ্ধতির, সেটা আমরা বিস্তারিত বলবো। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন, কারণ আমাদের একটা ভিডিও বানাতে বহুত কষ্ট, অধ্যয়ন, পরিশ্রমের ফলে একটা ভিডিও বানাতে পারি। তাই আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করুন আর আমাদেরকে পরামর্শ দেন, যাতে আমরা পরবর্তী আরও ভালো ভিডিও ছাড়তে পারি আপনাদের সামনে। আর যদি আপনারা নিয়মিত দর্শক হয়ে আছেন তাহলে আমাদের ভিডিও আপনারা শেয়ার করুন, বন্ধুবান্ধবকে শেয়ার করে দিন, ওনাদেরকেও দেখার জন্য সুযোগ করে দিন। তো আজ আমরা যে ভিডিওর আলোচনা নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হলো এজমা কীভাবে চিরতরে দূর করতে পারি। আর এজমা চিরতরে দূর করার জন্য আপনাদের সামনে স্ক্রিনে দেখাচ্ছি যে গাছটা, সেই গাছটার জড়িয়েতেই আপনারা এজমাটা দূর করতে পারবো। তো আজ ডিটেলসে বলবো যে যদিও গাছটা চিনছেন, এই গাছটা হলো অর্জুন গাছ। এর পরিচয় যদিও কম বেশি সবাই জানে, তবু আমি আরেকবার বলে দিচ্ছি। ভেষজ শাস্ত্রে ঔষধি গাছ হিসাবে অর্জুনের ব্যবহার অগণিত। বাড়িতে একটি অর্জুন গাছ রাখা আর একজন ডাক্তার রাখা একই কথা বলছে। এই গাছটির বৈজ্ঞানিক নাম টার্মিনালিয়া অর্জুন, সংস্কৃত নাম কুকুপ। এই গাছটির প্রায় 18 থেকে 25 মিটার উচ্চতা হয় বা হতে পারে। গাছটির মাথা সরালো, ডালগুলো নিচের দিকে ঝুলানো থাকে। পাতা দেখতে অনেকটা মানুষের জীবাকৃতির, ছাল খুব মোটা এবং ধূসর বর্ণের। গাছ থেকে সহজে ছাল উঠানো যায়। বলা হয়ে থাকে অর্জুন গাছে ঐশ্বর্য শক্ত ফল হয়। ফল দেখতে কারমাঙ্গার মতো, 5 খাস বিশিষ্ট, কিন্তু আকৃতিতে অনেক ছোট। শীতের শেষে সাধারণত গাছ নিষ্পত্র হয়ে যায় এবং বসন্তে নতুন পাতায় গাছ ভরে যায়। নতুন পাতা গজানোর সময় গাছের শাখাগুলো পুষ্পমঞ্জরিতভাবে ভরে ওঠে। এর ঔষধি মন বা মানব সমাজের দৃষ্টি আকর্ষণ করেছে সুপ্রাচীনকাল থেকে। শরীরের বল ফিরিয়ে আনা এবং রণাঙ্গনে মনকে উজ্জীবিত রাখতে অর্জুন ব্যবহারের উল্লেখ রয়েছে মহাভারত ও বেদ সংহিতায়। তারপর যতদিন যাচ্ছে ততই অর্জুনের উপকারের দিক উদ্ভাবিত হয়েছে। তো এই ছিল আমাদের সংক্ষিপ্ত অর্জুন গাছের পরিচয়। কিন্তু এই অর্জুন গাছের দিয়ে কীভাবে আমরা এজমাটা দূর করব আপনাকে বিস্তারিত বলে দিছি। তো আপনারা প্রথমেতে এই গাছ থেকে আপনারা ছাল উঠাবেন। ছালটা উঠে আপনারা রোদে শুকাবেন। শুকানোর পরে খুবই ডাঠ হবে। ডাঠ হওয়ার পর এটা ছোট ছোট করে আপনারা কাটবেন। কাটার পরে পারলে আরও একদিন আপনারা শুকাবেন। শুকানোর পরে আপনারা ব্লেন্ডার দিয়ে হোক বা মিক্সার মেশিন দিয়ে হোক, যে কোনোভাবে এটা গুঁড়ো করবেন, পাউডার করবেন। সেই পাউডারটা প্রত্যেক দিন সকালে আপনার 12 গ্রাম নেবেন। 12 গ্রাম পাউডার আপনি গাখিরের ক্ষীরের লগে, আনকি পায়েস বা ডাইরেক্ট গাখিরের লগে আপনারা সকালে খাইলেন। যদি পারেন সন্ধ্যায়ও সেম 12 গ্রাম খাবেন। এইভাবে আপনারা 7 দিন করুন। 7 দিনের পরে আপনারা খালি সকালে খাবেন। অনলি সকালে খালি পেটে আপনারা 12 গ্রাম পাউডার নেবেন, আরও গাখির বা ক্ষীর বা পায়েসের সাথে আপনারা মিলিয়ে খাবেন। এইভাবে আপনারা 1 মাস খান। কারণ আপনার বেমারটা আপনার 7 দিন বা 10 দিনে ঠিক হয়ে যাবে। কিন্তু ঠিক হয়ে যাওয়ার পরেও আপনারা আরও কদিন খেতে হবে, যাতে এই বেমারটা সম্পূর্ণভাবে নির্মূল করতে পারি।
তো আমরা যে হিসাবে আপনাকে বললাম ওইভাবেই করবেন, কারণ আপনারা কাঁচা পাতা বা কাঁচা ছাল আপনারা ডাইরেক্ট ভিজিয়ে খাবেন না, কারণ বহুতে হয়তো উল্টা সিধা বুদ্ধি দিয়ে থাকতে পারে, কিন্তু ওইটাতে আমরা রিস্ক নেব না, কারণ আমরা যেভাবে বলবো ওইভাবেই করবেন। তে আশা করি আপনারা সুফল পাবেন। আর এটা প্রকৃত কারণ এটা অনেকে খেয়েছে আর অনেকে সুফল পেয়েছে, আমিও অনেকেই দিয়েছিলাম, ওনারাও ভালো ফল পেয়েছে। তো আশা রাখি আপনারা আমি যে ধরনের বললাম ওই ধরনেই আপনারা খেতে পারেন, খেলে আপনাদের বেমারটা কমপ্লিট সেরে যাবে। এই ছিল আমাদের আজ সংক্ষিপ্ত বিবরণ বা আলোচনা অর্জুনের ছাল বা ছালের গুঁড়ো বা পাউডার দিয়ে কিভাবে আমরা চিরতরে অ্যাজমা দূর করতে পারি। আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ।